লিটার 282 লিটার এটা জিবি জিএম শুধু জিবি এটা জিবি জিএম হয় উপরে ডিপ আর নিচে নরমাল ডিপ 50% নরমাল 50% আর দেখেন কালারটা দেখেন কালারটা হলো হালকা ব্লু শেড হ্যাঁ ফুড গ্রিল প্লাস্টিক হ্যাঁ উপরে ডিপ আর নিচে হলো নরমাল আচ্ছা ফ্রিজের এই ক্যাটাগরি থাকবে তো আমি একবার দেখা দিলাম আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 100% এই গ্রেডের প্রোডাক্ট ফুল ফ্রি কারণ আমাদের এটা এক্সক্লুসিভ সুরক্ষা আর এর ডগুলো দেখেন কত বড় ডয়ার কত বড় ডয়ার অ্যান্ড চাচের হেভি ডয়ারগুলো হেভি এটা আপনার হলো 315 লিটার ইআইজিবি জিএম মডেল 315 লিটার ইনভার্টার টেকনোলজি দাম হলো 49,610 টাকা 49,610 টাকা রেট এখানে সর্বোচ্চ থাকবে 20% ডিসকাউন্ট 20% আপনার এটাই ইতিহাসের প্রথম 20% ডিসকাউন্ট দাম পড়বে 39,700 টাকা 39,700 টাকা 700 টাকা 315 লিটার ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে গ্লাস মিরর ইনভার্টার টেকনোলজি ঠিক আছে ভাই এরপরে তারপর দেখাবো সবই সেম শুধু এটা ইনভার্টার ছাড়া নন ইনভার্টার এটাও গ্লাস মিরর ডিজিটাল ডিসপ্লে এটা ইনভার্টার না ওকে এটার এখানে কিন্তু আবার ডোরের একটা ডিজাইন দেখেন হ্যাঁ ডোরের একটা ডিজাইন দেওয়া আছে এখানে ভাই খুলেন এটা দেখি একটু আর আমাদের কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবল কালার আছে হ্যাঁ কালারগুলি প্রত্যেকটা ফ্রিজে কালার দেওয়া যাবে অ্যাভেলেবল প্রত্যেকটা ফ্রিজের কালার দেওয়া যাবে এটা উপরে ডিপ আর নিচে নরমাল 50 হ্যাঁ প্রত্যেকটা ওয়ারেন্টি সেম ওয়ারেন্টি প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা অ্যালার্ম দেওয়া আছে দেখা দিচ্ছি ভালো দেখার প্রত্যেকটা অ্যালার্ম দেওয়া আছে প্রত্যেকটা অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে দামটা বলে দেন অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে এটা হলো ডিজিটাল ডিসপ্লে মডেল হলো কেআরটি 315 ইজিবি 46,660 টাকা রেট 46,660 টাকা রেট আপনার 20% ডিসকাউন্ট দেওয়া আসবে আপনার 37,300 টাকা 37,300 টাকা আচ্ছা ডায়মন্ড কাটের মতো হালকা ফুলের ডিজাইন এটা মডেল ডায়মন্ড কালার হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড তার মধ্যে আরেকটা দেখাবে এটা জিএম হ্যাঁ জিএম মানে গ্লাস মিরর এই যে দেখা যাচ্ছে ক্রিস্টাল হ্যাঁ ক্রিস্টাল গ্লাস মিরর পরিবর্তিত ক্রিস্টাল গ্লাস মিরর 315 লিটার 15 জিবি জিএম মডেল খুলে দেন ভাই দেখেন এটাও কিন্তু 50 দেখেন কত বড় দর্শক এটা আমার বন্ধুদের বলি আমার সাবস্ক্রাইবারদের বলি আপনারা ফ্রিজ কেনার আগে অবশ্যই ভিডিওগুলো দেখেন 10টা দোকান দেখেন এই সবটা যদি ঢাকার আশেপাশে হয়ে থাকেন ভিজিট করেন একবার চলে আসেন এই কঙ্কা ফ্রিজের আপনারা অ্যাড দেখবেন না ঠিক আছে তারা কিন্তু খুব ভালো সেল করতেছে না ভালো সেল এখন ইউজ পরিমাণ সেল আর সবগুলো অথেন্টিক প্রোডাক্ট ফুড গ্রেড 100% প্লাস্টিক ওয়ারেন্টি গ্যারান্টি সব দিক দিয়ে 100% এই গ্রেড প্রোডাক্ট হ্যাঁ এটা হলো আপনার 315 জিবি জিএম মডেল দাম হলো 45,910 টাকা রেট 45,910 টাকা রেট আপনার 20% ডিসকাউন্ট দেওয়ার পড়বে আপনার 36,700 টাকা 36,700 টাকা ঠিক আছে তারপর দেখাবো এটা পড়ো 282 লিটার এটা 282 লিটার এখানে 282 তিনটা মডেল আছে হ্যাঁ তো আমরা এটা দিয়ে শুরু করি ইনভার্টার হ্যাঁ প্রত্যেকটা হলো জিবি 282 ইআইজিবি ডিজিটাল ডিসপ্লে এর ভিতরে প্রত্যেকটা কালার আছে কালার দেওয়া যাবে এটা ডিজিটাল ডিসপ্লে ডিজিটাল ইনভার্টার হ্যাঁ উপরে ডিপ আর নিচে হলো নরমাল আচ্ছা 50 হ্যাঁ আর প্রত্যেকটা আপনি যদি অ্যালার্ম ডোর অ্যালার্ম অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকবেই ওকে হ্যাঁ আর 50 মডেল আর প্রত্যেক ভিতরে আপনার ডোরে পকেট হবে প্রত্যেক ভিতরে ডোরে পকেট হবে জি নামটা বলে হ্যাঁ এটা হলো আপনার 282 লিটার ইআইজিবি এর দাম হলো 46,585 টাকা ডিজিটাল ডিসপ্লে 46,585 টাকা আপনার সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দাম পড়বে 37,300 টাকা 37,300 টাকা 282 লিটার ফ্রিজ 282 লিটার ডিজিটাল ডিসপ্লে তবে এখানে এটা ডিজিটাল ডিসপ্লে এটা হলো গ্লাস মিরর এটা গ্লাস মিরর হ্যাঁ 282 লিটার ইজিবি জিএম ওটা ছিল ইনভার্টার ছাড়া নন ইনভার্টার বা এটা গ্লাস মিরর ডিজিটাল ডিসপ্লে আমার ইনভার্টার নন ইনভার্টার আমার প্রত্যেকটা ফ্রিজে 71% বিদ্যুৎ আছে 71% বিদ্যুৎ সাশ্রয় প্রত্যেকটা ফ্রিজে আর যদি ইনভার্টার রেস্টটা একটু সাশ্রয় হয় হ্যাঁ আর দাম কিন্তু ডিফারেন্ট না মাত্র 1,000 টাকা ডিফারেন্স 1,000 টাকা হ্যাঁ ওটা হলো আপনার 46,000 ছিল 46,585 এটা হলো আপনার 46,610 টাকা প্রায় 2,000 আমাদের ডিফারেন্স তবে এটা হলো আপনার 282 লিটার ইজিবি জিএম হ্যাঁ ইজিবি জিএম গ্লাস মিরর অ্যান্ড ডিজিটাল ডিসপ্লে আর প্রত্যেকটা ফ্রিজে আমাদের কালার আছে অ্যাভেলেবেল এটা আপনার উপরে ডিপ নিচে নরমাল 50 আচ্ছা ডিপ 50% নরমাল 50% আর দেখেন কালারটা হলো হালকা ব্লু শেড হ্যাঁ ফুড গ্রিল প্লাস্টিক আচ্ছা 100% ফুড গ্রিল প্লাস্টিক আর প্রত্যেকটা ফ্রিজ আমাদের
ওয়ারেন্টি কিন্তু হোম সার্ভিস, সারা বাংলা হোম সার্ভিস, সারা বাংলা হোম সার্ভিস, হটনাম্বার আছে, হটনাম্বার হোম সার্ভিস, হটলাইন নাম্বার থেকে যোগাযোগ দিলে ওনাকে বাসায় কাজ করে দিয়ে আসবে। এটা আমার 44,690 10 টাকা রেট, 44,610 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট আসবে 35,700 টাকা, 35,700 টাকা। এটা 8টা কালার, কাঠ কালার, এটা বলা হয় গোল্ডেন কালার। হ্যাঁ, কঙ্কার মধ্যে এক কালারের মধ্যে না? হ্যাঁ, এক কালার গোল্ডেন কালার। আমাদের কিন্তু ফুল পাবেন, আর মানে এক কালার প্রোডাক্টগুলো বেশি চলে আমার ঢাকা সিটিতে, মানে এক কালার প্রোডাক্টগুলো বেশি চলে। এগুলো আসলে দেখতে মানানসই, এগুলো আমরা বেশি রাখছি। যদি কেউ ফুল চায় ফুল দেওয়া যাবে, ওকে, ফুল দেওয়া যাবে। তো এটা 285 লিটার, এটা শুধু জিবি, মানে এটা সবচেয়ে কম দাম জিবি। জিবি মানে ডিজিটাল ডিসপ্লে থাকবে না, ইনভার্টার থাকবে না। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার থাকবে না, গ্লাস মিরর থাকবে না। এটা গ্লাস মিরর না কিন্তু, না। হ্যাঁ, এটা জিবি মডেল। এটা হলো 282 লিটার, 42,460 টাকা রেট। উপরে ডিপ, নিচে নরমাল 50-50। আচ্ছা, এই 42,460 টাকা রেট আছে। যারা দেখতেছেন একটু মনোযোগ সহকারে দেখেন, প্রাইসটা আমরা বলে দিচ্ছি এখন। 42,460 টাকা কোম্পানি রেট। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার মাত্র 34,000 টাকা, 34,000 টাকা। হ্যাঁ, ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, নরমাল অনেক বড়, অনেক ঠিক আছে। আমি আসলে মনে করছিলাম যে ওইটা থেকে এটা ডিসকাউন্ট হচ্ছে, কিন্তু না, বলতো এটা থেকে ডিসকাউন্ট হবে। হ্যাঁ, এমআরপি মূল্য থেকে, এটা হায়ার মূল্য, এটা এমআরপি মূল্য, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,000 টাকা, বিশাল ফ্রিজ। দেখেন, আপনি যাচাই বাছাই করবেন, অন্য কম মাসে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করলে বুঝতে পারবে। 282 লিটার, হ্যাঁ, 50-50 34,000 টাকা ফ্রিজ দিচ্ছি আমরা। ঠিক আছে, ওকে। তারপর দেখা হবে 240 লিটার, 282 পর 240 লিটার, মানে 215, 315 আর 282 আমরা কিন্তু 3-4 মডেল রাখছি। আচ্ছা, কাস্টমারকে বোঝানোর জন্য, ইজিবি, জিএম, জিবি, জিএম, আর এরপরে সব একটা করে রাখছি প্রোডাক্ট, জাস্ট আমরা দেখানোর জন্য। এটা 282 লিটার, 282 লিটার। এটা জিবি, জিএম, শুধু জিবি। এটা জিবি জিএমও হয়, উপরে ডিপ আর নিচে নরমাল। আচ্ছা, এটা হচ্ছে নরমাল সাইড। হ্যাঁ, 50-50 দেন, 50 ফিস অনেক লম্বা, 50 অনেক লম্বা এবং স্পেসও ভালো আছে, স্পেস ভালো। 50-50 এর রেট হলো 240 জিবি মডেল, দাম হলো 38,535 টাকা, 38,535 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম বলতেছে মাত্র 30,800 টাকা, 30,800 টাকা, 240 লিটার। তারপর দেখাবো 200 লিটার, 200 লিটারে এটা হলো আপনার জিবি, এটা জিবি জিএম। আচ্ছা, এটা জিবি হলো গ্লাস মিরর ছাড়া। আচ্ছা, হ্যাঁ, এটা হলো উপরে ডিপ, দেখেন ছোট একটা ফ্রিজ, তাও ডিপ অনেক বড়, কত বড়। উপরে ডিপ আর নিচে নরমাল। আচ্ছা, জি, দামটা বলে দিন। নিচে নরমাল। এটা হলো 200 লিটার জিবি মডেল। এটার আপনার এমআরপি রেট হলো 35,645 টাকা, 35,645 টাকা। আর আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে 28,500 টাকা, 28,500 টাকা। তারপর দেখো এটা গ্লাস মিরর, 282 লিটার, এটা গ্লাস মিরর। দাম, হ্যাঁ, দাম বেশি না, মাত্র 300 টাকা ডিফারেন্স। 300 টাকা, তাহলে এটা কত আসবে? হ্যাঁ, 300 টাকা ডিফারেন্স। সেটা কত আসবে? এটা আসবে 28,800 টাকার মতো আসবে, 28,800 টাকার মতো ডিসকাউন্ট দেওয়া আছে। তাই আমি বলে দিচ্ছি, এটা উপরে ডিপ আর নিচে নরমাল 50-50। আচ্ছা, জাস্ট খালি এটার এই যে মিররটা, হ্যাঁ, মিরর ডিফারেন্স। রেট হলো 35,945 টাকা, 35,945 টাকা। আপনার 20% ডিসকাউন্ট আছে 28,800 টাকা, 28,800 টাকা। ঠিক আছে। তারপর দেখো এটা হলো যারা ডয়ার ফ্রিজ চায়, ডয়ার ফ্রিজ আমরা রাখছি, অনেক মডেল আছে দেওয়া যাবে। এটা হলো ডয়ার ফ্রিজ 190 লিটার জিবি জিএম। এটা হলো ডয়ার ফ্রিজ, ডয়ার ডিপ চায়, নিচে ডয়ার, উপরে নরমাল। আচ্ছা, এটা উপরে হচ্ছে নরমাল সাইড, হ্যাঁ, নিচে হলো ডয়ার সিস্টেম। 3টা ডয়ার হবে, 3টা ডয়ার। আপনি ডয়ারটা ফুল বের করে ইউজ করতে পারবেন। ওকে, এই সিস্টেমটাও আছে, এই ফ্রিজটা নিচে ডয়ার আর উপরে হলো ডয়ার ডিপ, নিচে উপরে নরমাল। এর দাম হলো 36,160 টাকা রেট, 36,160 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 29,000 টাকা, 29,000 টাকা। তারপর দেখো আপনার 180 লিটার, 180 লিটার, এটা হলো জিবি আর জিবি জিএম আছে পারে দেখা যাচ্ছে। এটা হলো উপরে ডিপ, নিচে নরমাল 50-50। উপরে ডিপ, ছোট ফ্রিজ, এগুলো হচ্ছে ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য। 180 লিটার, 180 লিটার। 180 লিটার দাম হলো 32,790 টাকা রেট, 32,970 টাকা রেট, 32,970। 180 লিটার জিবি মডেল, 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার মাত্র 26,400 টাকা, 26,400 টাকা, 26,400 টাকা। 180 লিটার ফ্রিজ, 180 লিটার, 26,400 টাকা, 400 টাকা। এটা আপনি অন্য কম্পেয়ার করবেন। 26,400 টাকা 180 লিটারের গ্লাস ডোর ফ্রিজ, আপনার 50-50 মডেল, 50-50 মডেল। এটাতে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, ডোর অ্যালার্ম দেওয়া আছে। হ্যাঁ, উজি অ্যাক্টিভ কার্বন, ছোট একটা ফ্রিজও অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, ডোর অ্যালার্ম দেওয়া আছে, এই যে ডোর অ্যালার্ম দেওয়া আছে। হ্যাঁ, তো আপনার এইভাবে যাচাই করে বুঝতে পারবেন এটা কি, মানে আমরা কি দিচ্ছি। 180 লিটার ভিতরে দেখলাম জিবি, জিবি জিএম, গ্লাস মিরর। হ্যাঁ, উপরে ডিপ আর নিচে হলো নরমাল।
সেম আর কি, সেম সবই সেম, খালি এটা গ্লাস মিরর। আচ্ছা অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, এটা হলো দাম হলো 270 টাকা রেট, 33,270 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 26,600 টাকা, 26,600 টাকা, 600 টাকা। তারপর দেখো একদম ছোট সাইজ, যারা সিঙ্গেল ফ্যামিলি অথবা ছোট ফ্যামিলি ব্যাচেলার তাদের জন্য 165 লিটার, 165 লিটার, 165 লিটারের উপরে ডিপ, আর নিচে হলো নর্মাল। আচ্ছা হ্যাঁ, নিচে হলো নর্মাল, উপরে ডিপ। এটা তো আপনার ডোর দাম দেওয়া আছে। এটা হলো আপনার জিবি, আর এটা হলো জিবি জিএম। তো জিবিটা বলে দিই, জিবি হলো আপনার 31,285 টাকা রেট, 31,285 টাকা রেট। দেখেন ডিসকাউন্ট কত হয়, ডিসকাউন্ট পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। 165 লিটারের ফ্রিজ, 165 লিটারের ফ্রিজ 25,000 টাকা, এবং 50-50 সাইজ, 50 সাইজ, খুবই চমৎকার। এটা কিন্তু মানে কম্প্যাক্টের সাইজ, ঠিক আছে। তারপর দেখা হলো জিবি জিএম, যে এটা ছোট মনে হয়, ছোট, ওটা একই সাইজ, এটা মানে গ্লাস মিরর, এটা গ্লাস মিরর ছাড়া। হ্যাঁ, সব ভিতরে সবই সেম। এটা রেট বলে দিই, এটা হলো জিবি জিএম, এটা হলো 31,785 টাকা, 31,785 টাকা রেট। এটা 20% ডিসকাউন্ট দাম পড়বে 25,400 আর 25,400 আর 25,000 টাকা। আচ্ছা, ওটা গ্লাস মিরর ছাড়া। হ্যাঁ, 165 লিটার। তো এই 25,000 টাকা ফ্রিজ 50-50 165 লিটার আপনি অন্য ব্র্যান্ডে যাচাই 100 কত 57-58 লিটার এই দাম আপনি যাচাই করে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, হাইড্রোলিক ডোর এন্ড প্রত্যেকটা ফ্রিজ আপনার এই ভিতরে গ্লাস থাকবে। দেখা যায় এখানে উপরে গ্লাস ডোর আর এখানে গ্লাস আছে। হ্যাঁ, মানে উপরে গ্লাস ডোর এন্ড ভিতরে গ্লাস। আচ্ছা, হ্যাঁ, আর এই ওয়ার্ড কঙ্কার ডিপ ফ্রিজ হলো হাইড্রোলিক ডোর প্লাস আর্টার সিস্টেম হলো কঙ্কার ডিপ ফ্রিজ। আপনি চাইলে নর্মাল তাহলে ডিপ করতে পারবেন, মানে আপনি যদি চান নর্মাল ইউজ করবেন, নন ফোর্সিভ ইউজ করতে পারবেন। এই ডিপটাকে। আচ্ছা, আবার চাইলে ফুল ডিপ ইউজ করতে পারবেন, কনভার্ট করা যায়। ওকে, কঙ্কার প্রত্যেকটা ফ্রিজ কনভার্ট করা যায়। এটা হলো তার একটা গুণ। আচ্ছা, এটা আপনার কত লিটার ভাই? এটা হলো আপনার 150 লিটার। আচ্ছা, প্রাইসটা বলে দেবেন। 150 লিটার। আমার প্রত্যেকটা ফ্রিজে কালার আছে অ্যাভেলেবেল। এটার কালার আছে ব্লু হবে, লাল হবে, রেড হবে। হ্যাঁ, এটা হলো গোল্ডেন কালার। এইখানে দেখেন, এখানে কনভার্ট রাখা যায় না, এই যে কনভার্ট করা যায়। এখানে কনভার্ট সিস্টেম আছে, কনভার্ট করা যায় এখানে। আচ্ছা, এখানে কনভার্টার আছে। হ্যাঁ, ঠিক আছে। এটার আপনার রেট হলো 150 লিটার। এটা রেট হলো আপনার 33,125 টাকা, 33,125 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট আসবে আপনার 26,500 টাকা, 26,500 টাকা। তারপরে আটা দেখাই, এটা হলো 200 লিটার দেখাই, 200 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্রিজে কি উপরে কালার ডোর এন্ড ভিতরে সাইড গ্লাস হবে। আচ্ছা, হ্যাঁ, ওইখানে লাইট আছে। হ্যাঁ, লাইট আছে, প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে, মিট ফিশ এগুলো রাখতে পারবেন। এই যে হাইড্রোলিক ডোর। হ্যাঁ, রাইট, হাইড্রোলিক ডোর। এটাও আপনার কনভার্ট সিস্টেম দেওয়া আছে, কনভার্ট করতে পারবেন ডিপ অ্যান্ড নর্মালে দুইটাই। কত আছে দেখেন তো। এটা হলো 200 লিটার। এটা হলো 36,825 টাকা রেট, 36,825 টাকা রেট, 200 লিটার, 36,825 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দিয়ে আসবে। 825 ইন্টু 20% ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 29,500 টাকা, 29,500 টাকা। ওকে, তারপরে দেখাবো এটা হলো 250 লিটার। এটা 250 লিটার। এটাও হাইড্রোলিক ডোর। আপনার উপরে এই যে ডোর সিস্টেম, হ্যাঁ, এই যে গ্লাস সিস্টেম। হ্যাঁ, গ্লাস উঠে ভালো হবে। হ্যাঁ, গ্লাস আপনার উঠে রাখতে পারবেন। আচ্ছা, গ্লাস উঠে রাখতে পারবেন, গ্লাস আগে রাখতে পারবেন। এটি দোকানে ইউজ করার জন্য সবচেয়ে মানে বেস্ট। যারা দোকানে ইউজ করবে, জি, শপে তার আবহাওয়া যে বের হবে না। আর বাসার জন্য আরও বেস্ট। হ্যাঁ, খুলে রাখার কোনো সমস্যা। হাইড্রোলিক, এটা হাইড্রোলিক ছেড়ে দেন, হাইড্রোলিক দরজা। হ্যাঁ, এটা কনভার্ট করা যাবে। চাইলে আপনি ডিপ করতে পারবেন, চাইলে নর্মাল ইউজ করতে পারবেন। এটা 250 লিটার। এটার দাম হলো 40,985 টাকা রেট, 40,985 টাকা রেট। আপনার 250 লিটার। এটা আপনার 20% ডিসকাউন্টে পড়বে 32,800 টাকা, 32,800 টাকা। এখন আমরা কথা বলবো এসি নিয়ে, গ্রির এসি। আচ্ছা, যেটা আপনার গরমের হট প্রোডাক্ট। এটা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ গত বছর সেল হয়েছে, সর্বোচ্চ সেল হয়েছে বাংলাদেশে গ্রি এসি। এবং বিশ্বে বাংলাদেশের স্থান আছে 5 নম্বরে এই ইউজের দিক থেকে। হ্যাঁ, মানে সেল ইউজ করা বিশ্বে আছে, বাংলাদেশে গ্রি এসি আছে 5 নম্বরে। আর বিশ্বে গ্রি আছে 1 নম্বরে। ওয়ার্ল্ডের ভিতরে গ্রি এসি আছে 1 নম্বর র্যাঙ্কিং, 1 নম্বরে। হ্যাঁ, গ্রি এসি। তো আমরা গ্রি এসি নিয়ে কথা বলবো। আমরা গ্রি এসি দিচ্ছি সর্বোচ্চ আপনার থাকবে 15% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 15% ডিসকাউন্ট সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে। হ্যাঁ, আর যারা শোরুমে এসে নিয়ে যাবে তাদের 15% প্লাস ডিসকাউন্ট দেওয়া যাবে, 15% প্লাস ডিসকাউন্ট, 15% প্লাস। তা এখন বলবো না, আসলে বলবেন। হ্যাঁ, যারা এসে নিয়ে যাবে, আচ্ছা, ঠিক আছে, তাদের 15% প্লাস ডিসকাউন্ট দেওয়া যাবে। বাট এটা হলো শীত এবং শীতের গরম অফার এবং বিজয় মাস উপলক্ষে।
তো আমরা তো আজকে এখন গ্রির এগুলো প্রাইসগুলো জানা দিলে ভালো হয়। হ্যাঁ আমি অবশ্যই প্রাইস বলে গ্রি হলো আপনার 1 টন 1.5 টন 2 টন, হ্যাঁ মানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কয়েকটা মডেল হয়। আচ্ছা, যেমন ইনভার্টার নন ইনভার্টার, হ্যাঁ এটা তো আছেই, ইনভার্টারের ভিতরে আবার কয়েকটা ডিজাইন হয়, ডিজাইনের উপরে মডেল। ওকে, 1000 টাকা ডিফারেন্স, 1000 টাকা ডিফারেন্স বলে দিন, 1000 টাকা ডিফারেন্স। তাই আমি বলে দিচ্ছি, কাস্টমারকে বলে দিচ্ছি, আমার সব ডিসপ্লে রাখি নাই, এখানে কিছু মডেল রাখছি। তো আমরা 1 টন হলো আপনার নন ইনভার্টার। আচ্ছা, 1 টন নন ইনভার্টার রেট হলো কোম্পানি রেট হলো 58400 টাকা। 58400 টাকা, সরি 1 টন ইনভার্টার, একটা ইনভার্টার রেট হলো 58400 টাকা। ওটা আপনার যদি 15% ডিসকাউন্ট দেন তাহলে আসবে 49600 টাকা। 49600 টাকা ডেলিভারি ফ্রি। আর যারা আসবেন তাদেরকে 15% প্লাস ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, আর যদি কেউ যদি 1 টন নন ইনভার্টার নেয় গিরিয়েছি, দাম হলো 51000 টাকা রেট, আর আছে 50500 টাকা রেট। যেটাই নেয় ওইখানে 15% ডিসকাউন্ট। আমি 1000 টাকা বলে দিচ্ছি, যদি 1000 টাকা রেট কোম্পানি রেট 1 টন গিরি নন ইনভার্টার এসি, ওটা আপনার ডিসকাউন্টের দাম পড়বে 43400 টাকা। 43400 টাকা, 400 টাকা 1 টন। এক টন আমার যে 1.5 টন ইনভার্টার রেট হলো আপনার 78400 টাকা। 78400 টাকা ইনভার্টার রেট। প্রাইসগুলো তো বলছেন যে 1 পিস 2 পিসের জন্য। হ্যাঁ, এখন অনেকে কিন্তু কর্পোরেট বিভিন্ন ফ্যাক্টরির জন্য তারা আমার সাথে আলাপ করবে, হোয়াটসঅ্যাপে বা ফোন আলাপ করে, আমি সর্বোচ্চ অনেকে আছে মসজিদের সেটআপের জন্য, আমরা তখন আরো প্লাস করে দিব। এই যে আমি বলেছেন, যারা আসবে কথা বলবে, যারা বেশি অর্ডার নেবে তাদের 15% প্লাস হবে। আর মসজিদ মাদ্রাসার জন্য একটু আরো এক্সট্রা হবে, আরো করে দিব আপনার, সমস্যা নেই। তো 1.5 টন যদি ইনভার্টার কেউ এসি নেয় গিরিয়েছি, দাম হলো 78400 টাকা। ওটা 15% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 66600 টাকা। 66600 টাকা ডেলিভারি ফ্রি। আমি আবার বলে দিচ্ছি আপনাকে, ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। যারা শোরুমে এসে নিয়ে যাবেন তাদের 15% প্লাস পড়বে ডিসকাউন্ট। 15% প্লাস আরও থাকবে, এখন বলবো না, আসলে বলবো। আচ্ছা, আর আমাদের এই ডিসকাউন্ট থাকবে আজীবন। আজীবন। তবে যখন গরম আসে, যখন মাল শর্ট থাকে, তখন আমরা এমআরপি রেটে বেচি। তখন এমআরপি মাল থাকে না। হ্যাঁ, তো এখন যারা নিবে, শীতের সময় নিবে, শীত মাত্র 2-3 মাস থাকবে, এখন যারা নিবে এই ডিসকাউন্টটা পাবে। আচ্ছা, আর আপনার সবসময় আমাদের কাছে নক করবেন, সবসময় মার্কেটে কম রেট পাবেন সবসময়। গরম হলেও কম পাবেন রেট। ঠিক আছে। হ্যাঁ, তো দুটো হলো আপনার ইনভার্টার রেট হলো 66600 টাকা ডিসকাউন্ট রেট। আর যদি কেউ নন ইনভার্টার নেয়, দাম হলো 60000 টাকা রেট। নন ইনভার্টার দাম হলো 60000 টাকা রেট। ওটা আপনার ডিসকাউন্টের দাম পড়বে আপনার 57000 টাকা। 57000 টাকা নন ইনভার্টারটা 1.5 টন। হ্যাঁ, আচ্ছা। তারপরে নিচে হলো 2 টন। 2 টনটা বলে দিই, যদি কেউ 2 টন নেয়, 2 টন রেট হলো আপনার ইনভার্টার রেট হলো 93300 টাকা রেট। ওটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 79000 টাকা। 79000 টাকা। আর যদি কেউ 2 টন নন ইনভার্টার নেয়, ওর দাম হলো আপনার 82000 টাকা রেট। ওটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 69700 টাকা। 69700। আর আমি বলি আমাদের গিরির প্রত্যেকটা ইনভার্টার এসি হলো আপনার স্মার্ট ইনভার্টার। এই লেখা আছে, এই যে এটা কোন প্লাজমা, এটা ইনভার্টার, এই স্মার্ট ওয়াইফাই প্লাস ইনভার্টার। আচ্ছা, এই যে লেখা আছে এখানে ওয়াইফাই প্লাস ইনভার্টার। জি দেখছি আমরা প্রত্যেকটা ফ্রিজ এসি। এই যে এখানে দেখেন, এই দেখেন ওয়াইফাই ইনভার্টার। হ্যাঁ, গিরির এসি। এটা হলো কোল প্লাজমা। তো আমাদের এটা হলো আউটডোর। হ্যাঁ, আউটডোর আমরা ডিসপ্লে আছে, প্রত্যেক আউটডোর এরকম হবে। আর এর থেকে বড় যেগুলো, এগুলোতে 10%। হ্যাঁ, যেগুলি 2 লিটার প্লাস, 2 লিটারের উপরে, ওগুলো আবার 10% ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি থাকবে। আর যারা শোরুমে মেশিন নিয়ে তাদের 10% প্লাস থাকবে। ওকে, ঠিক আছে। তারপরে একটু টিভি নিয়ে কথা বলে দিই। টিভি আমার কাছে একটু হোল্ড করেন, এটাই অবস্থা লেগা। তারপরে কেউ যদি আমাদের কাছে টিভি চায়, টিভি আমাদের 24 থেকে 65 পর্যন্ত আছে। 24 থেকে 65 টিভি দেওয়ার সর্বোচ্চ 20% ডিসকাউন্ট থাকবে, মানে এমআরপি থেকে 20% ডিসকাউন্ট। হ্যাঁ, যেটা 43 ইঞ্চি, দাম হলো 44180 টাকা। এটা হলো ইনভার্টার, আপনার ভয়েস কন্ট্রোল বর্ডারলেস, একদম বর্ডারলেস ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড ভার্সন 11 ডলবি সাউন্ড সিস্টেম। আচ্ছা, এন্ড প্যানেলের গ্যারান্টি 4 বছর। 4 বছর? হ্যাঁ, প্যানেলের গ্যারান্টি 4 বছর। প্রত্যেকটা টিভি প্যানেলের গ্যারান্টি 4 বছর। দাম হলো 44180 টাকা রেট। 44180 টাকা রেট। আপনার সর্বোচ্চ 20% ডিসকাউন্ট হবে। 20 দাম হলো 35300 টাকা। 35300 টাকা কঙ্কা 4K টিভি। 4K ভয়েস কন্ট্রোল বড় হচ্ছে। এটা যে সাউন্ড সিস্টেমটা কিন্তু সাউন্ড সিস্টেম। আচ্ছা, নেটফ্লিক্স, গুগল প্রাইম চালাতে পারবেন না? সব চলবে। ওকে, সব চলবে। এটা 32 ইঞ্চি, এটা হলো আপনার অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি। হ্যাঁ জি, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি। এটা রেট হলো আপনার 24985 টাকা রেট। দাম ছিল আগে 28, এখন দাম কমছে, দাম কমছে। এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন। এই 24985 টাকা থেকে আমার 20% ডিসকাউন্ট, 24985 টাকা। হ্যাঁ, 20% মূল্য ছাড় দিয়ে পড়তেছে আপনার মাত্র 20000 টাকা। 20000 টাকা।
20,000 টাকা দিয়ে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি বর্ডারলেস। হ্যাঁ, কঙ্কার। আচ্ছা, আর এটা 24 ইঞ্চি নন স্মার্ট টিভি, বেসিক টিভি, যেটা 15,485 টাকা রেট। এটা 20% ডিসকাউন্ট 15,000। আচ্ছা, এগুলো সিসি ক্যামেরার জন্য আপনারা অনেকে ইউজ করে, অনেকে আবার দোকানে ইউজ করে, ইউজ করার জন্য। হ্যাঁ, বাসায় যারা ছোট ফ্যামিলি তারা নিতে পারবেন। 15,450 টাকা রেট, 450 টাকা। এটা 20% ডিসকাউন্ট থাকবে, 12,400 টাকা। 12,400 টাকা, 400 টাকা। এবং আরো বড় টিভি আছে 55-65, যদি কেউ নেয় ওটাও 20% ডিসকাউন্ট পাবে। আচ্ছা, ঠিক আছে। তো আজকে আমরা এখানেই শেষ করছি, কারণ মোটামুটি আপনারা কঙ্কার যে আইটেমগুলো আর গ্রি ফ্রি মানে এসি, যেটা রিসেন্টলি উনি কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছে। আর যারা হচ্ছে কর্পোরেট ফ্যাক্টরি অথবা রেস্টুরেন্ট, যারা একটু বেশি আকারে নেবেন এবং যারা হোলসেল নিতে চায়, পাইকারি নিতে চায়, তারা যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্টের চেষ্টা করবো। ঠিক আছে, তো আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমরা আমাদের শোরুম ঠিকানা বলে দিই। এটা হলো সর্বশেষে লোকেশনটা বলে দিই। হ্যাঁ, সর্বশেষে আমরা লোকেশন বলে দিচ্ছি, দলপুর কমিউনিটি সেন্টার। দলপুর কমিউনিটি সেন্টার পাশে বিল্ডিংটাই আমাদের হাতে ডান পাশে, মানে আমাদের যে বিল্ডিংটা, এটা নিচে হলো আমার কঙ্কাগিরির আপন ইলেকট্রনিক্স। এটা হলো কমের এক্সক্লুসিভ শোরুম। এটা ডান পাশে হলো দলপুর কমিউনিটি সেন্টার। দলপুর কমিউনিটি সেন্টার হলো আপনার সাদাবাদ যাত্রার মাঝামাঝি, গোলাপবাগ মাঠের পিছনে দলপুর কমিউনিটি সেন্টার। দলপুর কমিউনিটি সেন্টার পাশে বিল্ডিংটাই আমাদের আপন ইলেকট্রনিক্স। আল্লাহ হাফেজ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই ফোন দিবেন বা নক করবেন। তো বন্ধুরা, সবাই যারা দেখেছেন এবং চিন্তা ভাবনা করেছেন, আমি আপনাদেরকে প্রেশার দিতে পারবো না, তবে অবশ্যই আপনাদেরকে সন্ধান দিতে পারবো যেখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারবেন। আপনার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আসতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম প্রত্যন্ত অঞ্চলেও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান আপন ইলেকট্রনিক্স। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।